টান দিলাম, বল মাছ উঠলো না। এত কষ্ট করে বল মাছের জন্য জাল টানলাম, বল মাছ উঠলো না। এখানে কি কি মাছ আছে? এখানে বল। এখানে আছে কাতলা, রুই, সিলভার কাপ, জাপানি পুঁটি, বাটাগুলো সাইজ। তা আজকে এগুলো ধরবো তো আমরা? হ্যাঁ, আজকে এগুলো ধরা হবে, কিন্তু জালে কি উঠবে সেটাই দেখার বিষয়। কি উঠবে কি না উঠবে, পুকুরটা তো এবড়ো খেবড়ো আছে, জায়গায় জায়গায় উঁচু নিচু। তো এখন জাল টানার সময় যদি সেটা ঠিক মতো হয় তাহলে মাছ সবই উঠবে, দেখা যাক। ডিপ জালটা গেছে আরে দিকে সমান লম্বা হতো, এটা বুঝতে পারছি নি। জাল তো হ্যাঁ নামবো তো, জাল নিয়ে যাচ্ছে, নামবো না, গামছা পরে যাচ্ছি, পুকুরে না নামলে ভাই। দেখি আজকে এই পুকুর বলে বোয়াল মাছ আছে, বলে বোয়াল মাছ ধরবো আজকে। 3 কিলো ওজনের কাতলা আছে তো। আর বোয়াল মাছ কত বড় হবে? ঠিক করে নাও, ঠিক করে নাও, পায়ে যা বাজছে। বর্ষা বর্ষা, মাছের বর্ষা। আরে বাপরে, এরকম তো কোনোদিনও দেখা যায়নি। সিলভার কাপ না এগুলো? ফ্লাইং ফিশ। দেখি বল মাছ যদি না ওঠে তো আমাদের কষ্টে বিফল হয়ে যাবে। এটা বাটা রাখবো, বাটা রাখবো। কাতলা কোথা, কাতলা কোথা? জাল ভালো না, মানে পিরাই রুই মাছ। এটা বাটা কটা কাতলা বাচ্চা, এটা মৃগেল। ওইদিকে আরো আছে মাছ। এই যে মৃগেল,
এই যে মৃগেল, এই যে বাটা, এই যে মৃগেল, এই যে বাটাগুলো যে ছোট বাটাগুলো বেশি বড় হয়নি, ছোট আছে। ব্যাঙের বাচ্চা মাছ আছে না এগুলো সব? পুকুরে তো খাবার কম ওই তো। ওইদিকে আরো আছে মাছ দেখা না এদিকে নাই, আছে। নাই ফেলা দিছি। এদিকে তো আমি ধরে নিয়েছিলাম। টান দিলাম, বল মাছ উঠলো না। এত কষ্ট করে বল মাছের জন্য জাল টানলাম, বল মাছ উঠলো না। দেখি আর একটা দিয়ে দেখি, একটা বল যদি ওঠে, যদি কপালে থাকে আর কি তাহলে পাবো, না থাকলে কপালে থাকলে পাবো না বল মাছ। মোবাইলটা পরে রেখেছি রে। আমাদের কষ্ট বিফলে যাচ্ছে, বল মাছ পাওয়া যাচ্ছে না, কোনো মাছই পাওয়া যাচ্ছে না। সেদিন আমরা ভাবে দেখছিলাম। না না ভালোই হয়েছে। এবার আগের থেকে বেশি হচ্ছে, কিন্তু এটা জাপানি হুটি হচ্ছে, আমি যদি বড়টা খাই তো বড়। কিন্তু বাটা মাছ হচ্ছে একটা। ভাই বেশি রাখি না, বড়গুলো রাখছি নাকি? ওই যে ওই জাপানি বুঝতে ঘা হয়েছে কিংবা ওই ওই এই যে হ্যাঁ রক্ত মাছ। জাপানি হুটি ওরকম। না না ওরকম না। এই বাটাটা রাখো, বাটা মাছ খেতে খুব টেস্টি লাগে। বললে জাপানি হুটি, ওই বাটাটা রাখো না, কোনটা ছোট রাখো, এইগুলো ছেড়ে দাও। হয়ে গেছে হরি বল। খুব ফাঁসা খাইছে, জলের মধ্যে পড়ে গেছে। এত কষ্ট করলাম, একটা বল মাছ উঠলো না। পড়ে গেছে জলের ভিতরে। সব কাতলা, রুই, বাটা, মৃগেল, সিলভার কাপ এইগুলো উঠছে, একটা বল মাছ উঠলো না। না না তাদের দাও। পুকুরে এত বল মাছ, একটা বল মাছ উঠলো না। মোবাইলটা এরকম করে বাঁচিছে। আমিও একদিন জলের মধ্যে পড়ে গেছিলাম, মোবাইল আমার দ্বারা উঁচু উঁচু করে দিয়েছি। না না ওই পাটা ধরবি না, আর ধরবো না।